আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে দেখেন একটা ল্যান্সার গাড়ি আছে। তো এটার কি সমস্যা, হাই স্পিডে এটা একটু শব্দ করে। তো তার জন্য আমরা স্ক্যানার লাগাই দিচ্ছি। স্ক্যানারে কোনো সমস্যা বা কোনো প্রবলেম দেখা যায় না। আর এটা মেকানিক্যাল সমস্যা, এনএসডি 4 অয়েল ডিফারেন্সিয়ালের সমস্যা। তো আমি যে আপনাদের দেখাইতেছি যে বনারটা খুলে নেই আগে। উপর দিয়ে তো দেখা যায় না, তো আমি হাত দিয়ে দেখাই দিতেছি যে কোন সাইডে থাকে এনএসডি 4 অয়েল ডিফারেন্সিয়াল বক্স। তো সেটা দেখাই দিতেছি কোন জায়গায় থাকে। এই যে দেখুন আপনারা যে কোথায় এটা থাকে আর কি। তো ভিডিওটি দেখতে থাকেন, আমরা কিভাবে এটা খুলি বা কিভাবে লাগানো হয়, সার্ভিসিং করা হয় বা পোলা ফিটিং কীভাবে করতে হয়। এটা পুরো ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন আপনার এটা প্রথমেই এটা ওয়াশ করে নিতে হবে ভালো করে, তেল দিয়ে হাওয়া মারতে হবে যাতে কোনো ময়লা যাতে না থাকে। আর ময়লা থাকলে এটা ঝামেলা, বেয়ারিংগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে এটা আগেই ওয়াশ করে নিতে হয়। এই যে দেখেন কীভাবে ওয়াশ করা হয়। ওয়াশটা করে আপনারা এটা খুলে দেখানো হবে। আপনারা দেখতে থাকেন এটা কীভাবে আমি খুলি এবং কী সমস্যা, এটা আমি সব আপনাদের এই ভিডিওতে আমি দেখায় দেব। খুলবেন মেশিন দিয়ে যদি খোলেন তো সবচেয়ে বেশি ভালো হবে। হাত দিয়ে খুলতে গেলে অনেক কষ্ট হয়, অনেক টাইমে স্লিপ হয় নাট এবং ঘুটি ভালো থাকে না। তো মেশিন দিয়ে খুললে দেখেন আমি মেশিন দিয়ে খুলে ফেলেছি, এখন বল্টুগুলো বার করা হইতেছে। তো এই দেখেন আপনারা দেখতে থাকুন, তাহলে এটার ভিতরে কী আছে, কী সমস্যার কারণে এটা খোলা হইলো এটা আপনারা বুঝতে পারবেন। যদি না দেখলে তো বুঝতে পারবেন না।
খুলছি, খোলার পরে যে ক্লাচগুলো দেখেন এবং বেয়ারিংটা ঠিক আছে, ক্লাচগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনার ওই যখন গিয়ারে দেয় এনএসডি 4 অয়েল ডিভিসিএলের, তখন ওটা কাজ করে না। তো সেই জন্য এটা এই প্রবলেমটা হইতেছে, আপনার হাই স্পিডে শব্দ করতেছে। আরে বলা লাগে না, বড় বইরা লাগে বেড়া যে কি করে গেছে এটা হলেন না।